তুমি কি জানো, খামারের পশুরা দিনে যেমন শান্ত, রাতে কিন্তু একেবারে অন্যরকম। গুরু, ছাগল, মুরগি, হাঁস সবাই মিলে করে গোপন প্ল্যানিং। গুরু রম্ভা ডায়েরি লেখে, আজ লাল ছাগলটা আমার ঘাস খেয়ে ফেলেছে। ছাগলেরা করে ডান্স প্রতিযোগিতা, কেউ হিপ হপ, কেউ ব্রেক ড্যান্স। আর হাঁসেরা, তারা হলো খামারের গোয়েন্দা বাহিনী। নজর রাখে কার ঘুম ভাঙে, কে কাকে ঠোকা মারে। তুমি যদি খামারে যাও, রাত হলে একটু ভালো করে তাকিও, হয়তো তুমিও দেখে ফেলতে পারো খামারের সেই গোপন জীবন।